.22 বোরের অত্যাধুনিক অস্ত্র, নাম উজি পিস্তল। বিভিন্ন দেশের সামরিক বাহিনীতে ব্যবহার করা হয়ে থাকে এই অস্ত্র। ইসরায়েলের তৈরি এই সেমি অটোমেটিক অস্ত্রে রয়েছে 20 রাউন্ডের 2টি ম্যাগাজিন, যা বাংলাদেশের নিরাপত্তা বাহিনীতে নেই। নিষিদ্ধ এই অস্ত্রটি গত 5 বছরে 6টি প্রতিষ্ঠান বাংলাদেশে আমদানি করেছে, যা কোনো বাহিনীর জন্য নয়, ব্যক্তিগত ব্যবহারের জন্য। এদিকে আমদানি করা 109টি উজি পিস্তলের মধ্যে ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে 54টি অস্ত্র। গত 20 আগস্ট রাজধানীর মোহাম্মদ